হ্যালো আমার সুইট কিউট বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় আমার গল্প শুনে শুনে খুব সুখ নিচ্ছ আর আনন্দে আছো, তাই না? তোমাদের আনন্দ দিতেই তো আমি নিয়মিত তোমাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাই। অনেকেই আমার ইমো নম্বর চেয়েছেন, তো আজকের এই ভিডিওতে যে লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে তাকেই আমি আমার ইমো নম্বরটি দিয়ে দেব। ধন্যবাদ। রাতের আকাশে নরম চাঁদ স্নিগ্ধ আলো ছড়িয়ে দিয়ে পৃথিবীকে আলোকিত করে রাখে। শহরের ব্যস্ততা থেকে কিছুটা দূরে এক শান্ত পরিবেশে বসেছিল আকাশ এবং তিশা। তারা দুইজন অনেক দিন পর একে অপরকে সময় দিতে পেরেছিল, তাই সেই মুহূর্তটা ছিল বিশেষ। তিশা তার ঠান্ডা হাত আকাশের হাতে রেখে বলল, আকাশ, তোমার পাশে থাকলে যেন সময় থেমে যায়, সবকিছু একদম ঠিকঠাক মনে হয়। আকাশ ধীরে ধীরে তিশার হাতটা একটু শক্ত করে ধরে বলল, তিশা, তুমি জানো আমি তোমাকে ছাড়া কিছুই ভাবতে পারি না, তুমি আমার পৃথিবী। তিশা হাসতে হাসতে বলল, তোমার এসব কথা শুনে আমি কখনো বিরক্ত হব না, জানো। আকাশ তার হাত দুটো তিশার হাতে নিয়ে তার চোখে গভীর ভালোবাসা দেখিয়ে বলল, তুমি আমার জীবনের সবচেয়ে মূল্যবান উপহার তিশা, তুমি ছাড়া আমি কিভাবে বাঁচবো। তিশার গাল একটু রাঙিয়ে উঠল। সে আকাশের হাত টেনে তার কাছে নিয়ে এলো। তুমি জানো আকাশ, তোমার প্রিয় কথা শুনলে আমার মনটা ভরে যায়। আকাশ তার কপালে একটা চুমু দিল। তোমার হাসি আমার জীবনের সেরা উপহার তিশা, কোনো দিন তুমি আমাকে ছেড়ে যাবে না প্লিজ, কখনো না। তিশা তার চোখে চোখ রেখে বলল, আমি জানি তুমি আমার জন্য ঠিকই আছো আর আমি তোমার জন্য। সে সময় আকাশ হালকা হাসি দিয়ে তিশাকে তার কাছে টেনে নিল। তোমার একটুখানি হাসি আমার পুরো দিন আলোকিত করে দেয়, আকাশ বলল। তিশার চোখে অল্প অশ্রু নিয়ে বলল, আকাশ তুমি জানো না আমার জীবনে তোমার মতো একজন থাকার পর আমি কিভাবে বাঁচবো। আমিও জানি না তিশা, তুমি ছাড়া আমি কিছুই ভাবতে পারি না, তোমার ভালোবাসা ছাড়া আমি শূন্য। আকাশ তিশার কাঁধে মাথা রেখে তার চোখ বন্ধ করল। রাতের আকাশে জ্যোৎস্নার আলো আরো উজ্জ্বল হয়ে উঠল। আকাশ এবং তিশার সম্পর্কের গভীরতা যেন এক নতুন উচ্চতায় পৌঁছে গেল। তাদের মাঝে এখন কোনো দূরত্ব ছিল না, ছিল শুধু একে অপরের প্রতি অবিরাম ভালোবাসা। আকাশ ধীরে ধীরে তিশার হাত ধরে বলল, আমরা একে অপরকে ভালোবাসি তিশা, এবং সেই ভালোবাসাই আমাদের ভবিষ্যৎ, কোনো কিছুই আমাদের আলাদা করতে পারবে না। তিশা এক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে বলল, আমি একে অপরকে যতটা ভালোবাসি তাতে কোনো শব্দ ছোট মনে হয়, তুমি সব কিছু। আর সেই রাতে তারা দুজন একে অপরের ভালোবাসার মধ্যে মগ্ন হয়ে রইল, এক অনবদ্য ভালোবাসার গল্প লিখে। পরের দিন সকাল, তিশা আর আকাশ একসঙ্গে সূর্যোদয় দেখতে বের হয়েছিল। নদীর ধারে দাঁড়িয়ে তারা একে অপরকে আনন্দে দেখে যাচ্ছিল। সকালবেলা নদীর জল হালকা রূপে ঝলমল করছিল, আর আকাশের আলোতে পৃথিবী যেন নতুন করে জন্ম নিচ্ছিল। তিশা এক হাতে আকাশের হাত ধরে বলল, এটা কি জানো আকাশ, এই সুন্দর সকালে তোমার সঙ্গে থাকাটা যেন পুরো পৃথিবীকে ভালোবাসার উপহার দেওয়ার মতো।
আকাশ হেসে বলল, তুমি যখন আমার পাশে থাকো পৃথিবী যেন নিজের আপন গতিতে চলে, আমি শুধু তোমারই কাছেই থাকি। তিশা মিষ্টি হাসি দিয়ে বলল, তুমি কেন সবসময় এত মিষ্টি কথা বলো? আকাশ তার চোখে চোখ রেখে বলল, তুমি যখন আমার পাশে তখন সব কিছুই সুন্দর মনে হয়। তোমার চোখে চোখ রেখে বলতে চাই, আমি শুধু তোমারই হতে চাই। তিশা মুগ্ধ হয়ে তার দিকে তাকিয়ে বলল, এমন কথা বলা তোমার জন্য খুব সহজ, কিন্তু জানো আমি তোমার মাঝে আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত খুঁজে পেয়েছি। আকাশ তিশার হাত আরো শক্ত করে ধরে বলল, তুমি ছাড়া আমি কিছুই নই তিশা, তুমি আমার জীবনে প্রেরণা, আমার শক্তি। আমি তোমার মতো কাউকে হারাতে চাই না। তিশা আকাশের হাত থেকে চোখ সরিয়ে বলল, তোমার এই কথাগুলো শুনলে আমার বুকটা ভরে ওঠে। আকাশ, তুমি যদি আমাকে কখনো ছাড়ো আমি জানি না কি করব। আকাশ তিশার কাঁধে হাত রেখে বলল, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না তিশা, তুমি আমার সব কিছু, আর আমি জানি আমাদের গল্প চিরকাল থাকবে। তারা একসাথে নদীর তীরে হাঁটতে হাঁটতে আরো অনেক কথা বলছিল। পৃথিবী, প্রকৃতি, আকাশ আর তিশার ভালোবাসা সব কিছু যেন নতুন রূপে তাদের কাছে ধরা দিয়েছিল। এক সময় আকাশ হালকাভাবে তিশাকে তার কাছে টেনে বলল, তিশা, তুমি জানো তোমার প্রতিটা হাসি আমার জীবনে এক নতুন আলো হয়ে আসে। আমি জানি আমাদের এই সম্পর্ক যত গভীর হবে আমাদের ভালোবাসা ততই শক্তিশালী হবে। তিশা আকাশের চোখে চোখ রেখে বলল, তুমি বলো আকাশ, আমি শুধু তোমার, আর আমাদের ভালোবাসাই পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ। এভাবেই তাদের সম্পর্ক আরো গভীর হতে থাকে। একে অপরের পাশে, একে অপরের প্রেমে তারা এক অপরিহার্য অংশ হয়ে ওঠে, যেখানে তাদের ভালোবাসা ছড়িয়ে পড়ে চারপাশে আর তাদের জীবনে সুখ আর শান্তির ছোঁয়া দিয়ে যায়।